হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ফ্রিজ ক্লিনিং ভিডিও, যে কিভাবে আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করি। তো দেখো কীরকম অগোছালো হয়ে রয়েছে, কোনো কিছু অর্গানাইজ নেই। তার ভীষণ নোংরা হয়েছে, মানে 3 মাস প্রায় হতে চললো আমি ফ্রিজটাকে পরিষ্কার করিনি। তো অন্যান্য নানান রকম কাজের প্রেশারে আমি আর ফ্রিজটাকে পরিষ্কার করার সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে করতেই হবে। মানে আমি প্রতিদিনই ভাবছিলাম আজকে করব কালকে করব, এই করে হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো এরকম সাধারণত আমার ফ্রিজ থাকে না। আমি সাধারণত 1 থেকে 1.5 মাস অন্তর আমি আমার ফ্রিজটাকে ডিপ ক্লিন করি। তো ডিপের এই জায়গাটা দেখো আইস দিয়ে কী অবস্থা হয়েছে। যেহেতু এটা ডোরটা নষ্ট হয়ে গেছে, দুবার ডোরটা পাল্টানো হয়েছে, কিন্তু তাতেও খুলে খুলে পড়ে যেত। তার জন্য ডোরটা ছাড়াই রেখে দেওয়ার জন্য এই অবস্থা আর কি। তো ডিফ্রস্ট করে দিলাম। তো আগে থেকেই করে নিতে হতো, তারপরেই ফ্রিজটাকে ক্লিন করতে হতো। তো যাই হোক, সেই জায়গাটা বাদ দিয়ে বাদ বাকি ফ্রিজের যেই জায়গাগুলো আগে পরিষ্কার করা দরকার সেটা আগে করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। আর আইসটা ক্লিন হয়ে গেলে রাত্রেবেলার দিকে ওই জায়গাটা আমি ঠিকঠাক করে নেব। তো সেখানে তো পরিষ্কার করা কিছু নেই, আইসটা ক্লিন হয়ে গেলে জায়গাটা একটু মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আইসের ট্রেগুলোতে নতুন করে জল দিয়ে রেখে দেবো। তো দেখো, ফ্রিজটা ডিপ ক্লিন করার আগে সবার আগে আমি কি করি, ফ্রিজটাকে অফ করে নিই, পাওয়ারটা অফ করে নিয়ে কানেকশানটা অফ করে নিয়ে তারপরে আমি ক্লিনিংটা শুরু করি আর কি। তো দেখো, এখন আমি যে এই ম্যাটগুলো পাতিয়ে রাখি কেন সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এই ট্রেগুলো কিন্তু একটুও নোংরা হয়নি, কিন্তু যেহেতু আমি ডিপ ক্লিন করছি আমি টোটালটাই পরিষ্কার করব। তো দেখতে পাচ্ছ এর উপরে যা নোংরা যেটুকু যা হয়েছে, আমার এই কাছে যে ট্রেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম ক্লিন রয়েছে। তো এটাই হচ্ছে অ্যাডভান্টেজ, যে এরকমভাবে যদি ম্যাট পাতিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ফ্রিজটা খুব সহজেই নোংরা হয় না। আর কোনো কিছু রাখার সময় যদি ট্রের উপরে পড়ে যায়, সেটা কাছে ট্রেটার উপর পড়ছে না, ম্যাটের উপর পড়লে ম্যাটটা তুলে একটুখানি ধুয়ে ফেললে বা মুছে ফেললেই হয়ে যায়। তো এবারে দেখো, এই দিকে যে শেলফগুলো আছে যেগুলো ডোরের সাথে, সেগুলো আমি খুলে নেব। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ নোংরা হয়েছে, মশলা পড়ে গেছিলো আর কি। ফ্রিজে যে মশলাগুলো আমি রাখি সেগুলো প্যাকেটটা উল্টো হয়েছিল, খেয়াল করিনি, মশলা পড়ে গেছে। তো এখানে যা যা ছিল, চকলেট ক্যান্ডি, যা যা সসের বটল থেকে শুরু করে যা কিছু ছিল সব আমি সরিয়ে নিলাম। তো ফ্রিজটা এবার পুরো ফাঁকা করেছি। তো দেখো কি পরিমাণ নোংরা। তো এই নোংরা ফ্রিজটাকে আমি কিভাবে একদম ক্লিন চকচকে করে ফেলবো সেটা ক্লিন করার পরে তোমরা দেখতে পাবে। তো চলো এবারে ক্লিনিং স্টার্ট করে দেওয়া যাক। সবার আগে যা যা ফ্রিজে যে ট্রেগুলো আছে, যে শেলফগুলো আছে, সেগুলো আমি সবার আগে খুলে নেব। তো দেখো, এখানে আমি আগে জলটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি উষ্ণ গরম জল, তার মধ্যে এবারে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে দেবো একটুখানি, 1 থেকে 1.5 চামচ মতো বেকিং সোডা আমি দিয়ে নেব। তো এই জলটার মধ্যে একটা নরম কাপড় ভিজিয়ে নিয়ে সে কাপড়টা দিয়ে আমি পুরো ফ্রিজটাকে ক্লিন করব। তো চিপে নেব অবশ্যই। তো আর এখানে কিন্তু সোডা যে গুঁড়োটা আছে, সোডাটাকে ছড়িয়ে নিয়েও তারপরেও ঘষে ঘষে পরিষ্কার করা যায়। তো আমি কিন্তু সেভাবেও করি। আবার একটু লেবু নিয়ে, পাতিলেবু নিয়ে পুরো ফ্রিজে ঘষে নিয়ে তারপরেও ক্লিন করা যায়। পাতিলেবু দিয়ে বেকিং সোডা বা এমনি যে সোডাটা হয় সেটা দিয়ে ঘষে ঘষে জায়গায় যেগুলো নোংরা যেখানে আছে সেসব জায়গাগুলো ভালো করে ঘষে নিয়ে তারপরেও ভিজে কাপড় দিয়ে মুছে নিলেও ফ্রিজ খুব ভালো ক্লিন হয়, চকচকে হয়। তো আমি আজকে এইভাবেই পরিষ্কার করছি। তো আমি কিন্তু পাতিলেবু দিয়ে, সোডা দিয়ে ঘষে ঘষেও পরিষ্কার করি। তো এতে ফ্রিজে যে দুর্গন্ধ হয় অনেক সময়, সেটাও কিন্তু দূর হয়ে যায়। তবে অবশ্যই আমার ফ্রিজে কোনো রকম দুর্গন্ধ হয় না। তো যেসব জায়গাগুলো নোংরাগুলো একটু বেশি দেখা যাচ্ছিলো, তো সেসব জায়গাগুলোকে কিন্তু বারবার করে ঘষে ঘষে আমি পরিষ্কার করেছি। তো এই সব জায়গাগুলো কিন্তু একবার মুছলে হবে না, 2 থেকে 3 বার ভালো করে মুছে নিতে হবে। তো আমি কিন্তু তাই করেছি, মিনিমাম 3 বার আমি ফ্রিজটাকে মুছে নিয়েছি। তো প্রথমে 2 বার এই বেকিং সোডা জলটা দিয়ে পরিষ্কার করেছি, তারপরে পরিষ্কার জলে কাপড় ভিজিয়ে নিয়ে তারপরে আবার মুছে নিয়েছি। তো দেখতে থাকো, এইভাবে আমি পুরো ফ্রিজটাকে মুছে নেবো এবার। তো আমি এখানে কিন্তু শুধুমাত্র ফ্রিজের যে শেলফগুলো পরিষ্কার করেছি তা না, আমি সাইড বাই সাইড যা আছে বর্ডারগুলো, ফ্রিজের ওপরটা, ইভেন আমি সামনেটাও কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। টোটাল ফ্রিজটাকে আমি ভালো করে ক্লিন করে নিলাম। তো দেখো, ক্লিন করার পরে কীরকম চকচকে সুন্দর পরিষ্কার লাগছে দেখতে। তো একটু আগে তোমরা কিন্তু দেখেছিলে ফ্রিজটার অবস্থা কী পরিমাণ নোংরা ছিল। তো এবারে দেখো কীরকম চকচকে সাদা একদম ধবধবে লাগছে। তো নিজে হাতে এরকম পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু নিজের কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে।
তো দেখো এবারে আমি যে ম্যাটগুলো পাতিয়ে রেখেছিলাম সেগুলো এবার ক্লিন করব। তো সেগুলো আমি কিভাবে ক্লিন করি, এই ম্যাটগুলোর উপরে হালকা একটু লিকুইড ভিম দিয়ে নিয়ে আমি তারপরে এরকম স্কচ ব্রাইট দিয়ে, নরম স্কচ ব্রাইট হোক কি যে কোনো স্কচ ব্রাইট দিয়ে এরকম ঘষে পরিষ্কার করলেই এগুলো একদম চকচকে হয়ে যায়। তবে অবশ্যই যদি বেশি নোংরা না হয় এমনি হালকা করে একটু ধুয়ে নিলেও হয়। তো সেক্ষেত্রে অত বেশি স্কচ ব্রাইট দিয়ে ঘষার দরকার নেই। তো আমি যেহেতু সবজি কিছু রেখেছিলাম, যেটা লাইট কালারের যে ম্যাটটা তার উপর একটু বেশি কালো কালো একটা ছোপ ছোপ দাগ হয়ে গেছিলো, তো সেটা একদম ক্লিন হয়ে গেছে। আর যেগুলো ওপরের দিকে পাতানো ছিল সেগুলো কিন্তু অতটা বেশি নোংরা হয়নি। তো যাই হোক, ক্লিনিংয়ের সময় আমি টোটালটাই ক্লিন করি। তো এবারে এগুলোকে ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নেব, তারপরে আবার ফ্রিজে পাতিয়ে দেবো। তো এবারে দেখো ফ্রিজে যা যা পার্ট ছিল যেগুলো আমাকে ক্লিন করতে হবে, বাস্কেট, সবজি বাস্কেট থেকে শুরু করে ট্রে, কাচের শেলফ থেকে শুরু করে সব আমি বাইরে এখানে কলপারে নিয়ে এলাম। তো আমার এখানে বসে এই কাজগুলো করতে একটু সুবিধা হয়, তার জন্য আমি এখানে বসে পরিষ্কার করছি। তবে অবশ্যই সিঙ্কেও করে নেওয়া যেত, তবে আমার মনে হলো যে এই বড় বড় বাস্কেটের ট্রেগুলো এখানে পরিষ্কার করতে আমার বেশি সুবিধা হবে, তার জন্য আমি এখানে ক্লিন করে নিচ্ছি। তো আমি এখানে এই সমস্ত জিনিসগুলোকে লিকুইড ভিম দিয়ে একটা নরম স্কচ ব্রাইট দিয়ে, মানে স্কচ ব্রাইটে কোনো ধার থাকবে না সেই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। তো আমি কিন্তু কাপড় দিয়েও ক্লিন করি, অনেক সময় স্পঞ্জের যে স্কচ ব্রাইটের অপোজিটটা স্পঞ্জের থাকে সেদিক দিয়েও ক্লিন করে নিই। তো এইভাবে আমি টোটালটা পরিষ্কার করে নিলাম। তো এগুলো সব ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি, এবার একটু মুছে নেব। তো কিছুক্ষণ আমি রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো বাস্কেটটাতে সবজিগুলো সব রেখে নিলাম। তো লঙ্কার প্যাকেটটা আমি এমনিই রেখেছি, লঙ্কাগুলো পরে ছাড়িয়ে আমি কিভাবে লঙ্কাগুলো রাখি সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো এবারে ফ্রিজে যা যা পার্টগুলো আছে, যে ট্রেগুলো, শেলফগুলো, সেগুলো আমি জায়গা মতো প্লেস করে দেবো। তো এই সব কিছু কিন্তু প্লেস করার পরে, সাজিয়ে নেওয়ার পরে আমি ফ্রিজের পাওয়ারটা কিন্তু অন করি। আর কিন্তু যেহেতু আমি ভিডিও করছি তার জন্য পাওয়ারটা অন রেখে কাজ করছি, যাতে ভিডিওটা ভালো আসে। তো তার জন্যই। তো দেখো এখানে ট্রেগুলো সেট করার পরে তার উপরে আমি এখন ম্যাটগুলোকেও বিছিয়ে দেবো। তো এগুলো যদি ইউজ করা যায় তাহলে কিন্তু ফ্রিজটা দেখতে অনেক বেশি কালারফুল লাগে। আর যদি মনে করো যে না ট্রান্সপারেন্টটাই বেশি ভালো লাগে, তাহলে কিন্তু ট্রান্সপারেন্টও পাওয়া যায়, তো সেগুলোও ইউজ করা যেতে পারে। তো এবারে আমি দেখো ফ্রিজে যাবতীয় যা যা জিনিস আমি রাখি, আপাতত যা কিছু আছে এখন ফ্রিজে রাখার মতো, যেগুলো আমি রেখেছিলাম সেগুলো আবার মানে ঠিকভাবে গুছিয়ে রাখছি, একটু অর্গানাইজ করে নিলাম। তো এখানে কি কি রাখলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে গুছিয়ে নিই। তো সব কিছু একটু ভালোভাবে অর্গানাইজ করছি। তো দেখো টমেটোগুলো এখানে রাখলাম। তো এবারে আমি বাকি যেগুলো সস আছে, চিলি সস, জ্যাম, তারপরে বাটার, তো এগুলো সব এখানে আর কি গুছিয়ে নেব। তো এই বোতলগুলো তো সরু, তার জন্য এখানে কিন্তু অনেকটা জায়গা বেঁচে যায়, আরও অনেক কিছুই রাখা যায় পেছন দিয়ে। আমি অনেক মশলার প্যাকেটও রেখে দিই অনেক সময়। আর এখানে বাটার রাখি, বাটারের জায়গায় আপাতত আমি জ্যামগুলো রেখেছি, কিন্তু যখন বাটার আনা হবে তখন আবার জ্যামগুলো নিচে নামিয়ে দেবো। তবে এখানে জ্যামগুলো ধরে যায়। আর নিচে শেলফে আমি সব সময় জলের বোতলগুলোই রাখা হয়, বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কস, তারপরে জুস আর সসের বটলটা যেহেতু বড় তার জন্য আমি সসটাও নিচে রাখছি, আর এটা সোডা আর কি। তো এরকমভাবেই অল্প স্বল্প জিনিসই থাকে আমার ফ্রিজে, খুব একটা বেশি জিনিস থাকে না। আর সবজি বাস্কেটটা নিচে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রিজটা কীরকমভাবে গোছালাম পরিষ্কার করার পরে। তো সবার উপরে তো আমি ফল রাখি, ফলের ঝুড়িটা থাকে, তার পাশে আমি পনির রেখেছি আর কি একটা বক্সে, ওখানে মিষ্টিও রাখা হয়। তো উপরের তাকে সবসময় ফ্রুটস রাখা হয়। তার নিচের তাকে দেখো এখানে দই আছে কাচের বাটিতে, আর দুটো বাটিতে, একটা বাটিতে আচার আছে, আর একটা বাটিতে আর কি মানে গুড় রাখা আছে আর কি, আখের গুড়। আর আরেকটা বক্সেও ওটাতেও গুড় আছে, আখের গুড়টা বেশি পরিমাণে আমাদের ঘরে সবসময় থাকে, আর আমি ফ্রিজে স্টোর করে রাখি। আর নিচে রেখেছি মশলার বক্স রেখেছি, এর মধ্যে ছাতু আছে, তার পাশে বেসন রেখেছি, ময়দা রেখেছি, কারণ ওগুলো পিঁপড়ে ধরে যায়, সেজন্য আমি এগুলো ফ্রিজে রাখাই পছন্দ করি। নিচে সবজি বাস্কেট, আর তার পাশে এখানে যা যা খাবার দাবার দেখছো এগুলো সব বাচ্চাদের জন্য ঘরে টুকিটাকি এনে রাখা থাকে, সোনপাপড়ি, চকলেটস,
তারপরে কেক, তো এগুলো আর কি ঘরে রাখা হয়, তো সেগুলো ওপরের তাকে থাকে। তারপরে দেখো এখানে টমেটোগুলো রাখলাম। তো এখানে আগে চকলেট ক্যান্ডি এগুলো রাখা হতো, তো মাঝে দিয়ে ফাঁকাই ছিল, তো আমি এখন টমেটোগুলো রাখলাম আর কি। আর এখানে তো গ্লুকন ডি, পিনাট বাটার, চিলি সস, সয়া সস, তো বেকিং পাউডার থেকে শুরু করে মধু সব কিছু আছে। আর নিচে শেলফে দেখো আমি কি রেখেছি, জলের বোতলগুলো রেখেছি, সোডা রেখেছি, আর সসের বটলটা রেখেছি। আর মোটামুটি আমার কাছে যা ছিল সেই হিসেবে ফ্রিজটাকে ভালো করে গুছিয়ে নিলাম। পরিষ্কার করার পরে আরও অনেক রকম বাস্কেট পাওয়া যায়, যেমন ধরো এই বাস্কেটটা, এটা আমার আছে। তো এর মধ্যে আমি লঙ্কাগুলো রাখি, তো এইভাবে লঙ্কা রাখলে দেখবে ড্রয়ারের মতো টানলে বেরিয়ে আসে, তো অনেকটা জায়গা সেফ হয়। এরকম যদি কয়েকটা বাস্কেটে ফ্রিজে জিনিসপত্র রাখা যায় তাহলে কিন্তু বেশ দেখতেও ভালো লাগে, অনেকটা জায়গা সেফ হয়। তো এরকমভাবে আরও অনেক রকম বাস্কেট আছে যেগুলো ফ্রিজ অর্গানাইজিংয়ের জন্য বেশ ভালো লাগে, তো সেগুলো যদি কোনো সময় কিনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, রাধে রাধে।